বিভিন্ন কারণে আমাদের কাশি হয়ে থাকে। সর্দি জ্বর তাড়াতাড়ি ভালো হলেও কাশি সহজে ভালো হতে চায় না। এই সমস্যার কারণে দীর্ঘদিন ভুগতে হয়। অনেক ক্ষেত্রে অ্যালার্জি, অ্যাজমা, শুষ্ক আবহাওয়া ও ধূমপানের কারণে কাশি হয়ে থাকে। এর দাপট কমাতে কেউ গরম পানি খেয়ে থাকেন, আবার কেউ সিরাপ খেয়ে থাকেন। তাতে সাময়িক উপশম হলেও ঔষধের প্রভাবে সারাদিন ঘুমের রেশ থেকে যায়। তবে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে কাশি নিরাময় করা যায় তার 5টি ঘরোয়া উপায় উপস্থাপন করা হলো। 1 নাম্বার, মধু। শুকনা কাশিতে মধু উপকারী। ছোট থেকে বড় সকলের জন্য উপকারী এটি। 1 টেবিল চামচ মধু সারা দিনে 3 থেকে 4 বার খেতে পারেন। মধু শুধু খেতে পারেন, আবার কখনো উষ্ণ গরম পানি চায়ের সঙ্গে মিশিয়ে মধু খাওয়া যেতে পারে। এতে কাশি আস্তে আস্তে সেরে যায়। 2 নাম্বার, রসুন। রসুনে অ্যালিসিন নামক একটি যৌগ থাকে যা অ্যান্টিমাইক্রোবিয়াল যৌগ হিসাবে পরিচিত। রসুন চিবিয়ে খেলে অ্যালিসিন সক্রিয় হয়। এগুলো শ্বেত রক্তকণিকার ক্ষমতা বাড়িয়ে দেয়। ফলে সাধারণত সর্দি কাশি যে ভাইরাসের জন্য হয় সেগুলোর বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। তাই প্রতিদিন একটি করে রসুনের কোয়া খেতে পারেন। এতে সর্দি কাশির হাত থেকে সহজে রক্ষা পাওয়া যায়। 3 নাম্বার, তুলসী পাতা। তুলসী পাতার রস শ্বাসযন্ত্রের যে কোনো সমস্যার মেটাতে ম্যাজিকের মতো কাজ করে। এ পাতার অ্যান্টিমাইক্রোবিয়াল যৌগ শুষ্ক কাশি কমাতে সাহায্য করে। মধুর সাথে কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন। তুলসী পাতার রস মধুর সাথে মিশিয়ে খেলে আস্তে আস্তে কাশি কমে যায়। 4 নাম্বার, আদা। গলায় খুসখুসে ভাব দূর করতে আদা দারুণ কাজ করে। 2 কাপ পানিতে কিছু আদা কুচি দিয়ে ফুটিয়ে নিয়ে তা সঙ্গে সঙ্গে মধুর সাথে মিশিয়ে খেলে খুসখুসি ভাব সহজে মুক্ত হয়ে যায়। আদা এবং মধু অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, গলা ফোলা এবং ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। পাশাপাশি আদা দিয়ে পানি ফুটিয়ে খেলে গলার ফোলা ফোলা ভাব অনেকটা কমিয়ে দেয়। আদা কাশি কমাতে অনেকটা সাহায্য করে। 5 নাম্বার, হলুদ। হলুদের মধ্যে রয়েছে ভিটামিন, খনিজ লবণ, ফসফরাস, ক্যালসিয়াম, লৌহ প্রভৃতির যৌগ। তাই হলুদ খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। শুকনো কাশির জন্য হলুদ খুবই কার্যকারী। 1 কাপ দুধের মধ্যে 1 চা চামচ হলুদ মিশিয়ে রাতে ঘুমানোর আগে খেতে পারেন। শুকনো কাশি কমাতে হলুদের রস খুব ভালো কাজ করে। শুকনো কাশি কমানোর জন্য এসব ঘরোয়া উপায়গুলো আপনারা কাজে লাগাইতে পারেন।